আজকে আমি তোমাদের সাথে আমার সোনা মাম্মার গিফট আনবক্সিং করব। তাই ফার্স্টে দেখিয়ে নিচ্ছিলাম এটা ফার্স্ট ক্রাই থেকে, কারণ মনোরমা নার্সিংহোমে আমার দিদি বেবি হয়েছে, সেখান থেকেই এই গিফটটা দেওয়া বেবির জন্য। তো সেটাই এতদিন খুলিনি, তাই ভাবলাম একটা নতুন ভিডিও দেওয়াই যেতে পারে যে এর ভেতরে কী আছে, চলো দেখা যাক। তো এই যে প্যাকেট খুলছি, সিল খোলার পরে ভেতরে দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম। প্রথমেই পেয়ে গেলাম একটা কার্ড, মানে তোমার অফার প্রাইজে রয়েছে বেবি হাগ বলো, আরও নানা রকম বাচ্চাদের যে শপগুলো আছে সেই শপে গেলে আমরা এরকম ছাড় পাবো, কোথাও 45%, কোথাও 30%। তো যাই হোক, তারপরে ওপেনিং করেই ফেললাম বক্সটা এত দারুণ। তারপরে দেখলাম এক এক করে ভেতরে প্যাম্পাস রয়েছে 2 রকমের, আর এখানটায় বেবি হাগের টিস্যু পেপার ছিল, যেটা একদম লেখা রয়েছে মিল্ক দিয়ে তৈরি আর কি, মিল্ক ওয়াইপস। তারপরে ছিল একটা বেবি লিপ, তার সাথে ছিল আরও অনেক টিস্যু টাইপের অনেক কিছুই বাচ্চাদের জন্যই। তো আমার তো বেশ ভালোই লেগেছিলো, আমি এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কার্ড রয়েছে, কীভাবে ইউজ করতে হবে, কি করতে হবে না হবে সব বলা আছে। আর এইটা হলো ওই বেবি লিপস। যাই হোক, বাচ্চা এবং বাচ্চার মা দুজনেই এটা ইউজ করতে পারবে। আর কারা কারা এরকম পেয়েছো অবশ্যই জানিও। আর এটা হলো সাবান বাচ্চার। তো এই ছিল বক্সটার মধ্যে, আর বক্সটা এত দারুণ, আমার তো বেশ ভালোই লেগেছে। ফার্স্ট ক্রাইয়ের জিনিস তো ভালোই হয়, আর বেবি হাগ তো সবাই মোটামুটি জানোই বাচ্চাদের জন্য কত ভালো একটা ব্র্যান্ড বলতে পারো। তো যাই হোক, এই বক্সের মধ্যে এ কটা জিনিস ছিল, আরও কিছু দিতে পারতো। যাই হোক, আমার তো বেশ ভালোই লেগেছে। আর ওইদিকে পাশ দিয়ে কাটছে আমাদের পুচকুরও ভালো লেগেছে, এটাই বোঝা যাচ্ছে। তো প্যাম্পাস তো খুবই কাজের, কিন্তু যত সম্ভব এটা বাচ্চাকে না ইউজ করাই ভালো, কারণ অনেক র্যাশ বেরিয়ে যেতে পারে। তো যাই হোক, যারা যারা নার্সিংহোম দিয়ে করেছো, তোমাদের ফেরার সময় মানে বাড়ি ফেরার ডিসচার্জের সময় কোনো গিফট দিয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমাদেরকে দিয়েছে বলে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে, চলো বাই বাই।